হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে দেখাবো মেঝের ঢালাই কিভাবে করা হয়। এখানে মেঝেটা কিভাবে প্রস্তুত করা হয়েছে, কিভাবে মেঝে ঢালাই করা হয়, মেঝে ঢালাই কোন প্রসেসে করা হয়, এই বিষয়গুলো আপনাদেরকে আমি আজকে দেখাবো। দেখুন, প্রতিটি জায়গায় আমরা দেখেন লেবেল করে রং দিয়ে মার্কিং করে নিয়েছি যাতে উঁচু নিচু না হয়। মাঝে মাঝে এরকম মশলা দিয়ে একটা করে চিহ্ন করে নিছি। এটার মধ্যে র্যাম্প হবে। কি পরিমাণ ব্লক দিয়েছি, এখানে 6 ইঞ্চি আমরা মেঝে ঢালাই করতেছি। দেখুন, এখানে 10 মিলি রডের জালি বাঁধা হয়েছে। এখান থেকে এটা 10 ইঞ্চি, এখান থেকে এটা 10 ইঞ্চি, 10 ইঞ্চি সেন্টার রড বাঁধা হয়েছে। ছয় ইঞ্চি ঢালাই হওয়ার কারণে ভাইব্রেটর করা হচ্ছে। এটা পরবর্তীতে সিদ্ধান্ত হয়েছে যে আন্ডারগ্রাউন্ড হবে, এই জন্য আবার আমরা নিচে বালু ফিলিং করে আবার এখানে ঢালাই করা হচ্ছে এবং রিটেনিং ওয়ালের জন্য প্রস্তুত করা হয়েছে। রিটেনিং ওয়ালে আমরা 5 ইঞ্চি ঢালাই করব এবং 5 ইঞ্চি গাঁথনি দেব, সেম যেমন দেখেন ওই পাশে আমরা দিয়েছি। এখানে মেঝে ঢালাই করার জন্য যেভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে, মেঝে ঢালাই করার জন্য আমাদের প্রথমেই নিচে বালি, দানাযুক্ত বালি পানি দিয়ে ভালো করে কম্প্যাক্ট করে দুর্মুশ করে এবং ভাইব্রেটর মেশিন দিয়েও আপনারা দেবে নেবেন। তারপরে পলিথিন বিছায়া এটা সোলিং করা হয়েছে। এটা সোলিং করে আমরা সেই এটা সোলিংগুলো আবার মশলা, সিমেন্ট এবং বালি দিয়ে এটা সোলিংগুলোর যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো ভরাট করে দিয়েছি, দিয়ে ফিনিশিং দিয়ে তারপরে আমরা এখানে ব্লক ব্যবহার করে 10 মিলি রডের 10 ইঞ্চি সেন্টার টু সেন্টার জালি বেঁধে নিয়ে তারপর আমরা 6 ইঞ্চি ঢালাই করতেছি। দেখুন, নিচ থেকে যেন পানি উঠে আসতে না পারে, স্যাঁতস্যাঁতে না হয়, আন্ডারগ্রাউন্ডের মেঝেতে যেন পানি প্রবেশ করতে না পারে, কোনো প্রকার পানি না আসে, এই জন্য আমরা ঢালাইটা 6 ইঞ্চি ঢালাইয়ের থিকনেস হচ্ছে 6 ইঞ্চি। দেখুন, এখানে আমরা একটা চৌবাচ্চা রেখে দিয়েছি, চেম্বার করেছি, যে এখানে থেকে যে যদি নিচে আমরা পার্কিংয়ে আমরা যদি গাড়ি ধুত করি, সেই পানিগুলো যাতে একই জায়গায় গিয়ে এখানে এসে
জমা হয় এবং এখান থেকে আমরা মোটর বা বালতি দিয়ে যেন বাইরে ফেলতে পারি। এরকম ওই পাশেও আরেকটা রেখে দিয়েছি। এখানে একটা চেম্বার আছে। আজকে এই পর্যন্তই। পরবর্তী কাজের ধাপগুলো কি কি হবে সেগুলো জানার জন্য আমাদের এই AHP সলিউশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আপনার মতামত জানাতে ভুলবেন না।